ওই যে দূরে রাখাল, পদ্মার বিস্তীর্ণ পার, ওপাশে অথই বিশাল জলরাশি। এইখানে তীরে তীরে সবুজের বনায়ন। ওই যে ও দূরে রাখাল বালক তার মেষগুলি পানিতে নামিয়ে দিয়ে কি চমৎকার নিশ্চিন্তভাবে বসে রয়েছে। এখানে মহিষের দল পানিতে মাথা গুজিয়ে আরামে মগ্ন। ওই যে বহু দূরে পদ্মার পার, আরো দূরে ওই পাশে গাংচিলেরা শালিকেরা উড়িতেছে। ওই পাশে সবুজে ঘেরা পর্দার পার, এই পাশে শিশু আর নারীরা এসেছে। তারাও একটু পদ্মার শীতল জলে অবগাহন করে তৃপ্তির ছোঁয়া নেবে। ওখানে পূর্ব দিকে পদ্মা বয়ে চলেছে। ওই পাশে নোঙর করেছে কয়টি নৌকো। তারা হয়তো সওদা নিয়ে সুধার ধারা ছড়িয়ে দেবে গঞ্জ এবং গায়ে। ধীরে চলে পদ্মা। এই পদ্মায় কিনা বর্ষায় তার প্রমত্তা রূপ প্রদর্শন করে। পদ্মা যখন খেপে যায় তখন দুপাশের জনপদ ভাঙে দুঃখিনী মায়ের ঘর। তার আক্রোশ ছড়িয়ে পড়ে দুধারের জনপদের উপরে। তখন পদ্মাকে আর বাগে আনা যায় না। তখন শুধুমাত্র মানুষের তখন আশ্রয় থাকে মুখে আল্লাহ হরির নাম। দেখুন সুপ্রিয় দর্শক, দেখুন ওই যে মহিলাটি গোসল করছে। হয়তো নিজের বাসা থেকে এসেছে, হয়তো বা নায়রে এসেছে। আরও দূরে ওই দূর চক্রবালে দেখা যায় পদ্মার সুনীল জলরাশি। দেখুন প্রিয় দর্শক, মন ভরে দেখুন। ওই যে দূরে ডিঙি বয়ে যায়। কোনো এক বালক কোন সুদূরে তার ডিঙি নিয়ে যায়। তার চোখে স্বপ্ন বুনে হয়তোবা কোনো এক মাঝি তার নৌকা নিয়ে চলেছে। হয়তো ঘরে রয়েছে তার বধূ, সওদার কোনো বায়না ধরেছে। সে নৌকা বয়ে কিছু রোজগার করবে, ঘরে নিয়ে যাবে তার বধূর জন্য সওদা। অথবা তার প্রাণপ্রিয় সন্তানেরা সেখানে রয়েছে, তার পিতার জন্য। হয়তো পিতা কোনো রোজগার করে এই ডিঙ্গি বয়ে নিয়ে আসবে তাদের জন্য সওদাপাতি। সুপ্রিয়, ওই যে চলেছে, ওই যে কাক দূরে চলেছে, কিংবা কোনো গাংচিল তার ঠিকানায়। হয়তো অনতি দূরে কোনো মাছরাঙা, ওই যে দেখুন ঠিক একটা মাছরাঙা, অথবা ঠিক একটা পরিযায়ী কোনো পাখি বা ডাহুক, সে শিকারের উদ্দেশ্যে চলেছে। পদ্মার বুক পাড়ি দিয়ে সে চলেছে। একটি মাছ পেলে সে সঙ্গে সঙ্গে ছবল মেরে নিয়ে আসবে। দেখুন দর্শক, সুনীল জলরাশি দেখুন। মহিষের গোসল করা দেখুন কি চমৎকারভাবে নিয়ে নিচ্ছে মহিষেরা। ওপাশে দেখুন ওই দুজন রাখাল বালক, তারা ওখানে বসে রয়েছে। কেউ বা দাঁড়িয়ে রয়েছে, কেউ হয়তো ছাতায় আড়াল করে কি চমৎকারভাবে সময় দিচ্ছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের। এই পদ্মার পাড় থেকে আমি এখানেই শেষ করছি। আমি মিজানুর রহমান, আপনাদের অসংখ্য ধন্যবাদ।